হাই গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল গ্যালাক্সি অফ থাটস। আজকে একটা স্পেশাল রেসিপি বানাবো, যেটা হচ্ছে ডার্ক চকলেট কেক। এটা খুব ইজিলি আমি বানাবো। আপনারা চাইলে খুব সহজেই ঘরে বানাতে পারেন। তার জন্য দেখুন, আমি নিয়ে নিয়েছি অরিও বিস্কিট এবং বারবন বিস্কিট। অরিও বিস্কিটটাকে কিন্তু আমি ক্রিমটা যেটা থাকে বিস্কিটের, সেটা আমি আলাদা করে বাটিতে রেখেছি। সেম বারবনের ক্ষেত্রেও করেছি। বারবন একটা ছোট প্যাকেট দিয়েছিলাম, আর অরিও বড় দুটো প্যাকেট দিয়েছিলাম আমি এখানে। তো আমি এবারে নিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডার। এর মধ্যে আমি এখন বিস্কিটগুলোকে কুচি কুচি করে রেখেছিলাম। এরপর এটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। দেখুন, খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই বিস্কিট গুঁড়োগুলোকে ঢেলে দিলাম একটা পাত্রে। এরপর এই বিস্কিট গুঁড়োর উপরে আমি মিল্ক নিয়ে নিয়েছি। পরিমাণ মতন করে মিল্ক দেব এবং এটাকে মিক্স করব। খুব বেশি পরিমাণে যাতে মিল্ক না দেওয়া হয় সেটাও খেয়াল রাখতে হবে, কারণ থিকনেসটা যদি ব্যাটারটা আমি মোটা করে খুব মোটা করি তাহলে কেকটা খুব ড্রাই হার্ড হবে, আর যদি আমি খুব পাতলা করি তখন প্রচুর সময় লেগে যাবে, কিন্তু ভিতরে কেকটা কুক হতে প্রবলেম হবে, তো কাঁচা থেকে যাবে। তো আমি এটাকে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি অ্যাড করছি কোকো পাউডার। 2 চামচ মতন আমি এখানে কোকো পাউডার অ্যাড করলাম, যাতে ডার্ক চকোলেটের ডার্ক ভাবটা আসে। এখানে চাইলে আপনারা নাও করতে পারেন, কিন্তু আমার মতে করাটা বেস্ট। এখন আমি অন্যদিকে যে ক্রিমগুলোকে আমি বিস্কিট থেকে ছাড়িয়ে রেখেছিলাম তার মধ্যে আমি 1 চামচ বাটার দিয়ে দিলাম, এবং এখানেও সেম পরিমাণে 2 চামচ মতন কোকো পাউডার আমি অ্যাড করছি। এরপর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে মিল্ক। এবার এটাকে খুব ধীরে ধীরে আস্তে আস্তে এটাকে মিক্স করতে হবে। অন্যদিকে আমি চলে যাই। আমার যে কেকের ব্যাটারটা আমি বানিয়েছিলাম তার মধ্যে আমি এখন দিয়ে দিলাম খাবার সোডা, অল্প একটুখানি। বেকিং পাউডার থাকলে আপনারা বেকিং পাউডারও দিয়ে দিতে পারেন, অথবা ইনো থাকলে ইনোও দিয়ে দিতে পারেন। তবে এই বেকিং পাউডার, খাবার সোডা যেটাই হোক, খুব অল্প পরিমাণে। এখানে আমি ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, কালো আঙুর, যেটা আঙুরের কিশমিশ, তারপরে পিনাটস, খেজুর, সানফ্লাওয়ার সিড এবং আলমন্ড। এগুলোকে আমি কিন্তু খুব ভালো করে চপ করে নিয়েছি, ফাইনলি একদম। তো এবার আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে একসাথে ধীরে ধীরে মিশিয়ে দেবো আমি যে কেকের ব্যাটারটার মধ্যে। কেকটা ভীষণই খেতে সুন্দর এবং খুব ইজি টু কুক। মানে এখানে কোনো রকমের আলাদা করে ডিম লাগছে না, কোনো কিছুই লাগছে না বলতে গেলে। জাস্ট বিস্কিটের প্যাকেট কিনে গ্রাইন্ড করে মিল্ক দিয়ে এটাকে রেডি করাই যায়, আর খেতে পুরো রেস্টুরেন্টের মতন হয়। তো আমি এখানে কেক বানানোর প্যান নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি অয়েল দিয়ে রেখেছিলাম। এখন অয়েলটাকে ব্রাশ করে দিচ্ছি। অয়েলটা ব্রাশ করে দিলে কেকটা তখন খুব সুন্দর মতন ফুটে আসে, রেডি কেকটা, নাহলে তলাতে লেগে যায়। দেখুন, আমার এখানে চকলেট যেটা আমি সিরাপটা বানিয়েছি, ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ভালো করে মিক্স করে আমি এই চকলেট ফর্মে এই সিরাপটা কিন্তু বানিয়েছি, যেটা আমি কেকের উপরে দিয়ে খাবো। খুব ইজিলি ঘরে চকলেট সিরাপ বানানো যায়, আপনারা ট্রাই করলে এইভাবে পারবেন। এরপর আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম কেকের প্যানের উপরে আমি সেটা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। তবে আমার মতে এই ডার্ক চকলেট কেক খেলে কিন্তু অবশ্যই আপনারা আমার যে চকলেট
সিরাপ বানানোর যে রেসিপিটা ওইটা অবশ্যই ফলো করবেন। তাতে করে ডার্ক চকলেটের উপর কেক দিলে খুব ভালো হয় খেতে, সিরাপটা দিলে সরি। তো আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছি। এটা আমি 2 মিনিট প্রিহিট আগেই করে নিয়েছিলাম। এখন আমি এটাকে কনভেকশন মোডে দেব। দেওয়ার পর 180 ডিগ্রি করব। 180 ডিগ্রি করলাম। এরপরে আমি টাইম সেট করব 20 মিনিটস। এবার আমি স্টার্ট করে দেব। 20 মিনিটের মধ্যে আমার কেকটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আমি যেভাবে করেছি কেকটা ঠিক এই পদ্ধতিতে আপনারা করলে আপনারা বুঝতে পারবেন যে খুব সহজেই কেকটা বানানো যায়। দেখুন কেকটা আমার রেডি হয়ে গেছে এবং খুব সুন্দর মতন রেডি হয়েছে। চারদিকটা দেখুন কেকের। এখন আমি এটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। যেহেতু 2টো বিস্কিটের প্যাকেট দিয়ে আমি করেছি তো খুবই অল্প পরিমাণের কেক। স্পঞ্জিও হয়েছে খুব, ড্রাই ফ্রুটস ভরে ভরে, খেতে খুব টেস্টি। এরপর আমি কি করব, পিস পিস করে কেটে নিয়ে ট্রায়াঙ্গেল শেপে কেটে আবার এটাকেও আমি কিন্তু হাফ করে ভিতর থেকে কেটেছি। দেখুন ঠিক এইভাবে বন্ধুরা, যাতে করে কেকটা খেতে আরও সফট লাগে। তো তার জন্য আমি এইভাবে কেটে এখন আমি যে চকলেট সিরাপটা বানিয়েছি এই চকলেট সিরাপটা আমি কেকের উপর দিয়ে এবং ভিতর দিয়ে দুইভাবেই দিয়ে দেব। দেখুন ভিতর দিয়ে দিয়ে হয়ে গেছে। এখন দেব উপর দিয়ে। তাতে করে কেকটা খুব সফট হবে। পুরো বড় বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে কেক শপ থেকে শুরু করে সবার থেকে বেশি টেস্টি আপনি ঘরে বসে বানিয়ে নিতে পারবেন ঠিক এই পদ্ধতিতে। এখন আমি ডেকোরেশনের জন্য ভাবছি একটা চেরি দিয়ে দেবো। চকো সিরাপটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে খেতে। যে কোনো সময় কম সময়ের মধ্যেও আপনারা এটা কুক করতে পারবেন, বেক করতে পারবেন সরি। আমার হয়ে গেছে বানানো delicious yummy dark chocolate cake. Thank you for watching this video. If you like this video then please subscribe, like and share to my channel.